তিরান দিবি না তিরান তিরান না দিলে তো লাভ হইবে না তাড়াতাড়ি তিরান নাম দিন হ্যাঁ বল ডুবে যাইতেছে সব পানি সব জায়গায় উঠে গেছে হ্যাঁ যদি ত্রাণ পাঠায় তাড়াতাড়ি ড্রেনের ব্যবস্থায় সমস্যা হ্যাঁ দোকানও পানি উঠে গেছে আপনাদের ভিডিও করে আর বাড়তে আছে টানবে কি ঘরটা ডুবে গেছে এই সাইকেল নিয়ে বঙ্গোপসাগর পাড়ি দিতেছ মামুনের দোকান ডুবে গেছে এখন তারা জরুরি তেরান পাঠানো দরকার ওরে পানি যা জনসেবা করা ভালো হ্যাঁ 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 প্লাস্টিক তো পাই দিলেই তাই হ্যাঁ আরও তো আরও আইতেছে যেন অন্ধকার হয়েছে ঘরের জিনিসপত্র থাকলে আর বুঝলাম না হ্যাঁ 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 প্রত্যেক বছরই তো হইতেছে না উঠলে তো ভুল এই যে ওই যে ডুবে গেছে এইসব ঘরটা সব রাস্তা দিয়ে মিনিমাম 2-3 ফুট উঁচু করা লাগবে ঘর সবার বাড়িঘর ডুবে শেষ টেনশন আছে সবারই সবার ঘরই ডুবে যাইতেছে স্কুলে গেছো বৃষ্টির মধ্যে
বৃষ্টিতে নেটওয়ার্ক পায় না, স্রোত চলতেছে, স্রোত। ভালো হয়ে গেল। হাঁটু সমানে কাজ হবে না, আরো উপরে উঠে লাগবে প্যান্ট। শুধু বৃষ্টি একটা না, বৃষ্টিতে একেবারে সব ডুবে শেষ। বৃষ্টিতে মাছ ধরো, পাইছো মাছ? বাবা বাবা সামনে বাবা। হ্যাঁ হ্যাঁ, সাগরের মধ্য দিয়ে ট্রাক যাইতেছে। পশু পাখিরা খুব কষ্টে আছে। এই ঢুকতে পারতেছে না, যে ঢুকছে সে টেবিল উঠে ঘুমাইতেছে। যাও যাও, আবার যাও, ওঠো। হ্যাঁ এই তো, থ্যাংক ইউ। সফল হয়েছে একাধিকবার চেষ্টা করে। শাওন ভাইয়ের দোকানটাও ডুবে গেছে, জরুরি ভিত্তিতে ত্রাণ দরকার।